নমস্কার, নবরবি কিরণের ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সামিউল ইসলাম পোলাক। আজকে আমাদের দিনটি, আমাদের এই সন্ধ্যাটি অতি বিশেষ, কারণ আজকে আবৃত্তি করবেন আমাদের মাঝে নবরবি কিরণের কর্ণধার শ্রী অরিজিৎ মিত্র। দাদা, আপনাকে স্বাগত জানাচ্ছি। স্বামীগুলো এমন করে শুরু করলো যেন একক আমি আবৃত্তি করব। আবৃত্তি একক করার ব্যাপারটা স্বামীগুলের, আমরা আসলে একটা চেষ্টা করেছি অনেকদিন নিয়ে, ভাবছিলাম যে রবীন্দ্রনাথের কিছু কবিতা, কথাও কয়েনের কিছু কবিতা নিয়ে দুজনে মিলে একটা দ্বৈত পরিবেশন করব। সেটার একটা সচেষ্ট নিবেদন আজকে আমরা চেষ্টা করছি, রবীন্দ্রনাথের কথাও কয়েনের কয়েকটি কবিতা নিয়ে। এখানে সঙ্গীত আয়োজন সঙ্গে আজকাল থাকে আবৃত্তিতে, তাও সুব্রত মুখোপাধ্যায় আছেন তার মধ্যে। তো আমরা চেষ্টা করেছি, যদি আপনাদের ভালো লাগে নিশ্চয়ই আপনাদের সচিন্তিত মতামত আমাদের জানাবে। তাহলে সময় আমরা তাহলে শুরু করি কয়েকটা কবিতা নিয়ে নিবেদন। নিশ্চয় দাদা। মারাঠা দস্যু আসছে ওই করো করক সবে সাজ, আজমির গড়ে কহিল হাঁকিয়া দুর্গেশ তোমরাজ। বেলা দুপ্রহরে যে যাহার ঘরে সেকেছে জোয়ারি রুটি, দুর্গতরণে নাকারা বাজিতে বাহিরে আসিল ছুটি। প্রাকারে চড়িয়া দেখিল চাহিয়া দক্ষিণে বহু দূরে, আকাশ জুড়িয়া উড়িয়াছে ধুলা মারাঠা অশ্ব খুঁড়ে। মারাঠার যত পতঙ্গ পাল কৃপান অনলে আজ, ছাপ দিয়া পড়ি ভিড়াকো যেন গড়চিলা দমরাজ। মারোয়ার হতে দূত আসি বলে বৃথায় সৈন্য সাজ, হেরোয়ে প্রভুর আদেশপত্র দুর্গেশ দমরাজ। সিন্দে আসিছে সঙ্গে তাহার ফিরিঙ্গি সেনাপতি, সাদরে তাদের ছাড়িবে দুর্গ আজ্ঞা তোমার প্রতি। বিজয় লক্ষ্মী হয়েছে বিমুখ বিজয় সিংহ পরে, বিনা সংগ্রামে আজমির গড় দিবে মারাঠার করে। প্রভুর আদেশে বীরের ধর্মে বিরোধ বাঁধিল আজ, নিঃশ্বাস ফেলি কহিলা কাতরে দুর্গেশ দুমরাজ। মারোয়ার দূত করিল ঘোষণা ছাড়ো ছাড়ো রণসাজ, রহিল পাষাণ মূরতে সমান দুর্গেশ দুমরাজ। বেলা যায় যায় ধু ধু করে মাঠ, দূরে দূরে চরে ধেনু, তরুতল ছায়ে সকর অনুডবে বাজে রাখালের বেনু। আজমির গড় দিলা চবে মোড়ে বন করিলাম মনে, প্রভুর দুর্গ শত্রুর করে ছাড়িব নাই জীবনে। প্রভুর আদেশে শেষত্ব হয় ভাঙিতে হবে কি আজ, এতেক ভাবিয়া ফেলে নিঃশ্বাস দুর্গেশ দুমরাজ। রাজপুত সেনা সরসে সরমে ছাড়িল সমর সাজ, নীরবে দাঁড়ায় রহিল তরুণে দুর্গেশ দুমরাজ। গেরুয়া বসন সন্ধ্যা নামিল পশ্চিম মাঠ পারে, মারাঠি সৈন্য ধুলা উড়াইয়া থামিল দুর্গদ্বারে। দুয়ারের কাছে কে ওই শয়ান, ওঠো ওঠো খোলো দ্বার। নাহি শুনে কেহ প্রাণহীন দেহ সারা নাহি দিল আর, প্রভুর কর্মে বীরের ধর্মে বিরোধ মিটাতে আজ, দুর্গ দুয়ারে ত্যাজিয়াছে প্রাণ দুর্গেশ দুমরাজ। সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত, নগরীর দ্বীপ নিবেছে পবনে দুয়ার রুদ্ধ পৌর ভবনে, নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত। কাহার নূপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে, সন্ন্যাসী বর চমকি জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল, রূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে। নগরীর নটি চলে অভিসারে যৌবন মদে মত্তা, অঙ্গে আঁচল সুনীল বরণ রুনুঝুনু রবে বাজে আভরণ, সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বাসবতত্তা। প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি, সৌম্য সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ান, শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি। কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা,
ক্ষমা করো মোরে কুমার কিশোর, দয়া করো যদি গৃহে চলো মোর, এ ধরণী তল কঠিন কঠোর, এ নহে তোমার শয্যা। সন্ন্যাসী কহে করুণ বচনে, ওই লাবণ্য পুঞ্জে এখনো আমার সময় হয়নি, যেথায় চলেছ যাও তুমি ধনী, সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে। সহসা ঝঞ্ঝা তরিত শিখায় মিলিল বিপুল আস্য, রমণী কাঁপিয়া উঠিল তরাসে, প্রলয় শঙ্খ বাজিল বাতাসে, আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্ট হাস্য। বর্ষ তখনও হয় নাই শেষ, এসেছে চৈত্র সন্ধ্যা, বাতাস হয়েছে উতলা আকুল, পথ তরু শাখে ধরেছে মুকুল, রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা। অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদির মন্ত্র, জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে, শূন্য নগরী নিরখী নীরবে হাসিছে পূর্ণ চন্দ্র। নির্জন পথে জ্যোৎস্না আলোকে সন্ন্যাসী একা যাত্রী, মাথার উপরে তরু বিথিকার, কোকিল কুহরি উঠে বারবার, এতদিন পরে এসেছে কি তার আজি অভিসার রাত্রি। নগর ছাড়ায় গেলেন দণ্ডি বাহির প্রাচীর প্রান্তে, দাঁড়ালে নাসি পরিখার পারে আম্রবনের ছায়ার আধারে, কে ওই রমণী পড়ে এক ধারে তাহার চরণ পান্তে। নিদারুণ রোগে মারিগুটিকায় ভরে গেছে তার অঙ্গ, রোগমসি ঢালা কালী তনু তার, লয়ে প্রজাগণে পুরোপরি খার, বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ। সন্ন্যাসী বসি আড়ষ্ট শির তুলে নিল নিজ অঙ্কে, ঢালি দিল জল শুষ্ক অধরে, মন্ত্র পড়িয়া দিল শির ওপরে, লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে। ঝরিছে মুকুল কুজিছে কোকিল, যামিনী জোছনা মত্তা, কে এসেছ তুমি হগো দয়াময়, শুধাইল নারী। সন্ন্যাসী কয় আজি রজনীতে হয়েছে সময়, এসেছি বাসবদত্তা। বহে মাঘ মাসে শীতের বাতাস স্বচ্ছ সলিলা বরুণা, পরি হতে দূরে গ্রামে নির্জনে শিলাময় ঘাট চম্পক বনে, স্নানে চলেছেন শতশকিশনে কাশীর মহিষী করুণা। সে পথ সে ঘাট আজিয়ে প্রভাতে জনহীন রাজ শাসনে, নিকটে চেকটি আছিল কুটির, ছেড়ে গেছে লোক তাই নদী তীর, স্তব্ধ গভীর কেবল পাখির কুজন উঠেছে কারণে। আজি উতরল উত্তর বায়ে উতলা হয়েছে তটিনি, সোনার আলোক পড়িয়াছে জলে, পুলকি উছলি ঢেউ ছল ছলে, লক্ষ মানিক ঝলকি আঁচলে নেচে চলে যেন নটিনী। কলকল্লে লাজ দিল আজ নারী কণ্ঠের কাকলি, মৃণাল ভোজের ললিত বিলাসে চঞ্চলা নদী মাতে উল্লাসে, আলাপে প্রলাপে হাসি উচ্ছ্বাসে আকাশ উঠিল আকুলি। স্নান সমাপন করিয়া যখন কুলে ওঠে নারী সকলে, মহিষী কহিলা উহু শীতে মরি, সকল শরীর উঠিছে শিহরি, জেলেদি আগুন ওলো সহচরী শীত নিবারিব অনলে। সখীগণ সবে কুড়াইতে কুঠা চলিল কুসুম কারণে, কৌতুক রসে পাগল পরাণী শাখা ধরি সবে করে টানা টানি, সহসা সবারে ডাক দিয়া রানী কহে সহাস্য আরণে। ওলো তোরা আয় ওই দেখা যায় কুটিরি কাহার অদূরে, ওই ঘরে তোরা লাগাবি অনল, তপ্ত করিব কর পদতল। এত বলি রানী রঙ্গে বিভল হাসিয়া উঠিল মধুরে। কহিল মালতী সকরুণ অতি, একই পরিহাস রানীমা,
আগুন জ্বালায় কেন দিবে না সেই একুটির কোন সাধু সন্ন্যাসী কোন দীনজন কোন পরবাসী বাঁধিয়াছে নাহি জানি মা রানী কহে রসে দূর করে দাও ওই দিন দয়াময়ী রে অতি দুর্দাম কৌতুক রত চৌবন মদে নিষ্ঠুর যত যুবতী জামিলা পাগলের মতো আগুন লাগালো কুটিরে ঘন ঘোর ধূম ঘুরিয়া ঘুরিয়া ফুলিয়া ফুলিয়া উড়িল দেখিতে দেখিতে হু হু হুঙ্কারি ছলকে ছলকে উল্কা উগারি শত শত লোল চিহুপা প্রসারী বন্যে আকাশ চড়িল পাতাল ফুরিয়া উঠিল যেন রে জ্বালাময় যত নাগিনী ফনা নাচাইয়া অম্বর পানে মাতিয়া উঠিল গর্জন গানে প্রলয় মত্ত রমণের গানে বাজিল দীপক রাগিনী প্রভাত পাখির আনন্দ গান ভয়ের বিলাপে টুটিল তলে তলে কাক করে কোলাহল উত্তর বায়ু হইল প্রবল কুটির হইতে কুটিরে অনল উড়িয়া উড়িয়া ছুটিল ছোট গ্রামখানি লেহিয়া লইল প্রলয়ে লোলুপ রসনা জনহীন পথে মাঘের প্রভাতে প্রমোদ ক্লান্ত শত সখীর সাথে ফিরে গেল রানী কুবলয়ে হাতে দীপ্ত অরুণ বসনা তখন সভায় বিচার আসনে বসিয়াছিলেন ভূপতি গৃহহীন প্রজা দলে দলে আসে দ্বিধাকম্পিত গদগদ ভাষে নেবে দিল শোক সংকোচে ত্রাসে চরণে করিয়া বিনতি সভাসদ ছাড়ি উঠে গেল রাজা রক্তিমমুখ সরমে অকালে পশিলা রানীর আগার কহিলা মহিষী এ কি ব্যবহার গৃহ চালাইলে অভাগা প্রজার বল কোন রাজধরমে রুশিয়া কহিল রাজার মহিষী গৃহ কহ তারে কি বোধে গেছে গুটি কত জীর্ণ কুটির কতটুকু ক্ষতি হয়েছে প্রাণীর কত ধন যায় রাজমহিষীর এক প্রহরের প্রমোদে কহিলেন রাজা উদ্যত রোষ রুধিয়া দীপ্ত হৃদয়ে যতদিন তুমি আছো রাজ রানী দিনের কুটিরে দিনের কি হানি বুঝিতে নাড়িবে জানি তাহা জানি বুঝাব তোমার হৃদয়ে রাজার আদেশে কিঙ্করিয়া সেই ভূষণ ফেলিল খুলিয়া অরুণ বরণ অম্বর খানি নির্মম করে খুলে দিল টানি ভিকারী নারীর চিরবাস আনি দিল রানী দেহে তুলিয়া পথে লয়ে তারে কহিলেন রাজা মাখিবে দুয়ারে দুয়ারে এক প্রহরের লীলায় তোমার যে কটি কুটির হলো ছাড় খার যতদিনে পারো সে কটি আবার গড়ি দিতে হবে তোমারে বৎসরকাল দিলেন সময় তারপরে ফিরে আসিয়া সভায় দাঁড়ায় করিয়া প্রণতি সবার সম্মুখে জানাবে যুবতী হয়েছে জগতে কতটুকু ক্ষতি ছিন্ন কুটির নাশিয়া নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদ নখকণা তার স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারি উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যাবেলায় সূচি বাস পড়ি রাজবধূরাজ বালা আসিতেন ফুল সাজায়ে ডালায়ে স্তূপপদমূলে সোনার থালায়ে আপনার হাতে দিতেন জ্বালায়ে কনক প্রদীপমালা অজাত শত্রু রাজা হল যবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে সপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিল ডাকিয়া অজাত শত্রু রাজপুর নারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাহি ভবে পূজা করিবার এই কটি কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল সলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরি সভয়ে মহিষী কহিলা এ কথা নাহি কি মনে অজাত শত্রু করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা শূলের উপরে মরিবে সে জনা অথবা নির্বাসনে
শেথা হতে ফিরে গেল চলি ধীরে বধু অমিতার ঘরে। সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে। শ্রীমতীরে হেরি বাকি গেল রেখা, কাঁপি গেল তার হাত, কহিল অবোধ কি সাহস বলে নিছিস পূজা, এখনই যা চলে, কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদ পাত। অস্ত রবির রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসিয়ে একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী। চমকি উঠিল শুনি কিঙ্কিনি চাহিয়া দেখিল দ্বারে, শ্রীমতীর হেরি পুঁথি রাখি ভূমে দ্রুত পদে গেল কাছে, কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজি কে না জানে, এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে। দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ থালি, হে পুরবাসিনী সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়, শুনে ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তারে গালি। দিবসের শেষ আলোক মিলাল নগর সৌধ পরে, পথ জনহীন আধারে বিলীন, কলকোলা হল হয়ে এলো ক্ষীণ, আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে। শারদ নিশির স্বচ্ছ তিমিরে তারা অগণ্য জলে, সিংহ দুয়ারে বাজিল বিষান, বন্দিরা ধরে সন্ধ্যার তান, মন্ত্রণা সভা হল সমাধান। দাড়ি ফুকারিয়া বলে এমন সময় হেরিল চমকি প্রাসাদে প্রহরী যত, রাজার বিজন কানন মাঝারে স্তূপপদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপমালার মতো। মুক্ত কৃপানে পুররক্ষক তখনই ছুটিয়া শিশু ধাল, কে তুই ওরে দুর্মতি, মরিবার তরে করিস আরতি। মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধের দাসী। সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লিখা, সেদিন শারদ স্বচ্ছ নিশীতে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপপদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা। পুণ্যনগরে রঘুনাথ রাও পেশোয়া নৃপতি বংশ, রাজাসন উঠে কহিলান বীর হরণ করিব ভার পৃথিবীর, মৈসোরপতি হায়দার আলীর তর্প করিব ধ্বংস। দেখিতে দেখিতে পুড়িয়া উঠিল সেনানী 80,000, নানা দিকে দিকে নানা পথে পথে মারাঠার যত গিরিদরি ধোতে, বীরগণ যেন শ্রাবণের স্রোতে ছুটিয়া আসে অজস্র। উড়িল গগনে বিজয়ে পতাকা, ধ্বনিল শতেক শঙ্খ, হুলুরব করে অঙ্গনা সবে, মারাঠা নগরী কাঁপিল গরবে, রহিয়া রহিয়া প্রলয়ে আরবে বাজে ভৈরব ডঙ্গ। ধুলার আড়ালে ধ্বজ অরণ্যে লুকাল প্রভাত সূর্য, রক্ত অশ্বে রঘুনাথ চলে আকাশ বধির জয় কোলাহলে, সহসা যেন কি মন্ত্রের বলে থেমে গেল রণদুর্য। সহসা কাহার চরণে ভূপতি জানাল পরম দৈন্য, সমরণ মাদে ছুটিতে ছুটিতে সহসা নিমেষে কার ইঙ্গিতে সিংহদুয়ার থামিল চকিতে 80,000 সৈন্য। ব্রাহ্মণ আসে দাঁড়াল সমুখে ন্যায়াধীশ রামশাস্ত্রী, দুই বাহু তার তুলিয়া উধাও, কহিলেন নাকি রঘুনাথ রাও নগর ছাড়িয়া কোথা চলে যাও, নালোহে পাপের শাস্তি। নীরব হইল জয় কোলাহল, নীরব সমর বাধ্য, প্রভু কেন আজি, কহে রঘুনাথ অসময়ে পথ রুদিলে হঠাৎ, চলিছে করিতে জবর নিপাত জগতি জমের খাদ্য। কহিলা শাস্ত্রী বোধি আছ তুমি আপন ভ্রাতার পুত্রে, বিচার তাহার না হয় যাদিন,
ততকাল তুমি নহত স্বাধীন, বন্দী রয়েছ অমোঘ কঠিন ন্যায়ের বিধান সূত্রে। রুশিয়া উঠিল রঘুনাথ রাও, কহিলা করিয়া হাস্য, নৃপতি কাহার বাঁধন না মানে, চলেছি দীপ্ত মুক্ত কৃপানে, শুনিতে আসেনি পত মাঝখানে ন্যায় বিধানের ভাষ্য। কহিলা শাস্ত্রী রঘুনাথ রাও, চাও কর গিয়ে যুদ্ধে, আমিও দণ্ড ছাড়িনু এবার, ফিরিয়া চলিনু গ্রামে আপনার, বিচারশালার খেলা ঘরে আর না রহিব অবরুদ্ধ। বাজিল শঙ্খ বাজিল ডঙ্ক, সেনানি থাইল ক্ষিপ্র, ছাড়ি দিয়া গেল গৌরব পদ, দূরে ফেলি দিলা সব সম্পদ, গ্রামের কুটিরে চলে গেল ফিরে দিন দরিদ্র বিপ্র। পত্র দিল পাঠান কেশর খাঁড়ে, কেতন হতে ভুনাগ রাজার রানী, লড়াই করে আসমিটেছে মিয়া, বসন্ত যায় চোখের উপর দিয়া, এসো তোমার পাঠান সৈন্য নিয়া, হরি খেলব আমরা রাজপুতানি, যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি, কেতুন হতে পত্র দিল রানী। পত্র পড়ি কেশর উঠে হাসি, মনের সুখে গোঁফে দিল চারা, রঙিন দেখে পাগড়ি পরে মাথে, সুরমা আঁকি দিল আঁখির পাতে, গন্ধ ভরা রুমাল নিল হাতে, সহস্রবার দাড়ি দিল ছাড়া, পাঠান সাথে হরি খেলবে রানী, কেশর হাসি গোফে দিল চারা। ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া, বকুল বনে মাতাল হয়ে এলো, বোল ধরেছে আমের বনে বনে, ভ্রমরগুলো কে কার কথা শুনে, গুনগুনিয়ে আপন মনে মনে, ঘুরে ঘুরে বেড়ায় এলো মেলো, কেতুনপুরে দলে দলে আজি, পাঠান সেনা হরি খেলতে এলো। কেতুনপুরে রাজার উপবনে তখন সবে ঝিকিমিকি বেলা, পাঠানেরা নারায় বনে আসি, মুলতানেতে তান ধরেছে বাসি, এলো তখন একশো রানীর দাসী, রাজপুতানি করতে হরি খেলা, রবি তখন রক্ত রাগে রাঙা, সবে তখন ঝিকিমিকি বেলা, পায়ে পায়ে ঘাগরা উঠে দোলে, ওড়না উড়ে দক্ষিণে বাতাসে, ডাহিন হতে বহে ফাঁগের থারি, নিবিবন্ধে ঝুলিছে পিচকারি, বাম হস্তে গোলাপ ভরা ঝাড়ি, সারি সারি রাজপুতানি আসে, পায়ে পায়ে ঘাগরা উঠে দোলে, ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে, আখির ঠারে চতুর হাসি হেসে, কেশর তবে কহে কাছে আসি, বেঁচে এলেম অনেক যুদ্ধ করি, আজকে বুঝি জানে প্রাণে মরি। শুনে রানীর শতেক সহচরী, হঠাৎ সবে উঠল অট্ট হাসি, রাঙা পাগড়ি হেলিয়ে কেশর খা, রঙ্গ ভরে সেলাম করে আসি। শুরু হলো হরির মাতামাতি, উড়েতেছে ফাঁক রাঙা সন্ধ্যাকাশে, নববরণ ধরল বকুল ফুলে, রক্ত রেণু ঝরল তরু মূলে, ভয়ে পাখি কুজন গেল ভুলে, রাজপুটানির উচ্চ উপহাসে, কোথা হতে রাঙা কুচ্ছটিকা, লাগলো যেন রাঙা সন্ধ্যাকাশে, চোখে কেন লাগছে না গো নেশা, মনে মনে ভাবছে কেশর খা, বক্ষে কেন উঠছে না কদুলি, নারীর পায়ের বাঁকা নুপুরগুলি, কেমন যেন বলছে বেসুর বলি, তেমন করে কাকন বাচ্ছে না, চোখে কেন লাগছে না গো নেশা, মনে মনে ভাবছে কেশর খা। পাঠান কহে রাজপুতানির দেহে, কোথাও কিছু নাই কি কোমলতা, বাহুযুগল নয় মৃণালের মতো, কণ্ঠস্বরে বজ্র লজ্জা হত, বড় কঠিন শুষ্ক স্বাধীন যত, মঞ্জুরিহীন মরুভূমির লতা, পাঠান ভাবে দেহে লম্বা কিনা মনে,
রাজপুতানীর নায়িক কোমলতা, তান ধরিয়াছে ইমন ভূপালিতে, বাঁশি বেজে উঠল দ্রুত তালে, কুণ্ডলেতে দোলে মুক্তা মালা, কঠিন হাতে মোটা সোনার বালা, দাসীর হাতে দিয়ে ফাগের থালা, রানী বনে এলেন হেন কালে, তান ধরিয়াছে ইমন ভূপালিতে, বাঁশি তখন বাজছে দ্রুত তালে। কিশোর কহে, তোমারই পথ চেয়ে দুটি চক্ষু করেছি প্রায় কানা। রানী কহে, আমারও সেই দশা, একশো সখী হাসিয়া বিবসা, পাঠানপতির ললাটে সহসা, মারেন রানীর কাসার থালাখানা, রক্তধারা গড়িয়া পরে বেগে, পাঠানপতির চক্ষু হল কানা, বিনা মেঘে বজ্র রবের মতো উঠল বেজে কারা না কারা, জ্যোৎস্না আকাশে চমকে ওঠে শশী, ঝনঝনিয়ে ঝিকিয়ে ওঠে অসি, সানাই তখন দ্বারের কাছে বসি, গভীর সুরে ধুরল কানারা, কুঞ্জবনের তরুতলে তলে উঠল বেজে কারা না কারা। বাতাস বেয়ে ওড়না গেল উড়ে, পড়ল খসে ঘাগরা ছিল যত, মন্ত্রে যেন কোথা হতে কেড়ে, বাহির হল নারী শয্যা ছেড়ে, একশত বীর ঘিরল পাঠানেরে, পুষ্প হতে একশো সাপের মতো, স্বপ্ন সমোড়না গেল উড়ে, পড়ল খসে ঘাগরা ছিল যত, যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল নাক তারা, ফাগুন রাতে কুঞ্জ বিতানে মত্ত কোকিল বিরাম না জানে, কেতনপুরে বকুল বাগানে কেশর খায়ের খেলা হল সারা, যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল নাক তারা। জলস্পর্শ করব না চিতর রানার পণ, বুধির কেল্লা মাটির পরে থাকিবে যতক্ষণ, কি প্রতিজ্ঞা হায় মহারাজ, মানুষের যা অসাধ্য কাজ, কেমন করে সাধবে তা আজ, কহেন মন্ত্রীগণ কহেন রাজা, সাধ্য না হয় সাধব আমার পণ। বুধির কেল্লা চিতর হতে যোজন দিনেক দূর, সেথায় হারা বংশী সবাই মহা মহাসুর, হামু রাজা দিচ্ছে হানা, ভয় কারে কয় নাইকো জানা, তাহার সত্য প্রমাণ রানা পেয়েছেন প্রচুর, হারাবংশীর কেল্লা বুদি যোজন দিন একদূর। মন্ত্রী কয়ে, চুক্তি করি আজকে সারা রাতি, মাটি দিয়ে বুদির মতো নকল কেল্লা পাতি, রাজা এসে আপন করে দিবেন ভেঙে ধুরির পরে, নইলে শুধু কথার তরে হবেন আত্মঘাতী, মন্ত্রী দিল চিতর মাঝে নকল কেল্লা পাতি। কুম্ভ ছিল রানার ভৃত্য হারাবংশী, হরিণ মেরে আসছে ফিরে স্কন্ধে ধনদি, খবর পেয়ে কহে, কে রে নকল বুদি কেল্লা মেরে, হারাবংশী রাজপুতের করবে নতশীন, নকল বুদি রাখবো আমি হারাবংশী। মাটির কেল্লা ভাঙতে আসেন রানা মহারাজ, দূরে রাহো কহে কুম্ভ গর্জে যেন বাজ, বুদির নামে করবে খেলা সইব না সে অবহেলা, নকল গড়ের মাটির ঢেলা রাখবো আমি আজ, কহে কুম্ভ দূরে রাহো রানা মহারাজ। ভূমির পরে জানুপাতি তুরি ধনুষ্বর, একা কুম্ভ রক্ষা করে নকল বুদিগর, রানার সেনা ঘিরি তারে মুন্ড কাটে তরবারে, খেলাঘরের সিংহ দ্বারে পড়ল ভূমিপর, রক্তে তাহার ধন্য হল নকল বুদিগর। কত কি যে আসে কত কি যে যায়, বাহিয়া চেতনা বাহিনী আধারে আড়ালে গোপনে নিয়ত, হেথা হোথা তারি পড়ে থাকে কত, ছিন্ন সূত্র বাছি শত শত, তুমি গাঁথ বসে কাহিনী। ওগো এক মনা, ওগো অগোচরা, ওগো স্মৃতি অবগাহিনী, তব ঘরে কিছু ফেলা নাহি যায়, ওগো হৃদয়ের গেহিনী, কত সুখ দুঃখ আসে প্রতিদিন,
কত ভুলি কত হয়ে আসে ক্ষীণ, তুমি তাই লয়ে বিরামহীন রচিছ জীবন কাহিনী। আধারে বসিয়া কি যে করো কাজ, হোগো স্মৃতি অবগাহিনী। কত যুগ ধরে এমনি গাথিছ হৃদি শত দল সাইনী, গভীর নিভৃতে মোর মাঝখানে কি যে আছে কি যে নাই কে বা জানে। কি জানি রচিলে আমার পরাণে কত না যুগের কাহিনী, কত জন্মের কত বিস্মৃতি ওগো স্মৃতি অবগাহিনী। ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় গিন্দি বলেন কেষ্টা বেটাই চোর। উঠিতে বসিতে করে পান্ত শুনেও শোনে না কানে, যত পায় বেদ না পায় বেতন তবু না চেতন মানে। বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা, যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা। তিনখানা দিলে একখানা রাখে বাকি কোথা নাহি জানে, একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে। যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা, মহাকলরবে গালি দিই যাবে পাজি হতবাঘা গাধা। দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে দেখে চলে যায় পিত্ত, তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্য। ঘরের কর্তি রুক্ষবর্তি বলে আর পারি না কো, রহিল তোমার এ ঘর দুয়ার কেষ্টারে লয়ে থাকো। না মানে শাসন বসন বাসন ওষণ আসন যত, কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো। গেলে সে বাজার সারাদিনে আর দেখা পাওয়া তার ভার, কুড়িলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না আর। শুনে মহারেগে ছুটে যাই বেগে আনি তার টিকি ধরে, বলি তারে পাজি বেরো তুই আজি দূর করে দিনু তোরে। ধীরে চলে যায় ভাবি গেল দায়, পরদিন উঠে দেখি খোকাটি পাড়ায় রয়েছে দাঁড়াইয়ে বেটা বুদ্ধির ঢেকি। প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ অতি অকাতর চিত্ত, ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভৃত্য। সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালালগিরি, করিলাম মন শ্রীবৃন্দাবন বাড়ে কাশিব ফিরি। পরিবার তাই সাথে যেতে চায় বুঝায় বলিন তারে, পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে। লয়ে রসারসি করি কষাকষি পটলা পুটলি বাঁধি, বলয়ে বাজায় বাক্স সাজায়ে গৃহিণী কহিল কাঁদি, পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে। আমি কহিলাম হারি রাম রাম নিবারণ সাথে যাবে। রেলগাড়ি ধায় হেরিলাম হায় নামিয়া বর্ধমানে, কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনি। স্পর্ধা তাহার হেনমতে আর কত বা সহিব নেত্য, যত তারে দোষী তবু হনু খুশি হেরি পুরাতন ভৃত্য। নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সম্মুখে যত, লাগিল পান্না নিবেশে প্রাণটা করিল কণ্ঠাগত। জন ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধু ভাবে, করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে। কোথা ব্রজবেলা কোথা বনমালা কোথা বনমালি হরি, কোথা হা হন্ত চির বসন্ত আমি বসন্তে মরি। বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ, আমি একা ঘরে ব্যাধি খরস্বরে ভরিল সকল অঙ্গ। ডাকিনি সেদিন সকরুণ ক্ষীণ কেষ্টা আয়রে কাছে, এতদিন শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে। হেরি তার মুখ ভরে ওঠে ভোগ সে যেন পরম বৃত্ত, নিষেদিন ধরে দাঁড়ায় সে অরে মোর পুরাতন ভৃত্য। মুখে দেয় জল সুধায় কুশল, শিরে দেয় মোর হাত,
তারায় নিঝুম, চোখে নাই ঘুম, মুখে নাই তার ভাত। বলে বারবার, কর্তা তোমার কোনো ভয় নাই শুনো, যাবে দেশে ফিরে মা ঠাকুরানীরে দেখিতে পাইবে পুনো। লোভিয়া আরাম আমি উঠিলাম, তাহারে ধরিল জ্বরি, নিল সে আমার কালো ব্যাধিভার আপনার দেহ পরে। হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন, বন্ধ হইল নারী, এতবারে তারে গেনু ছাড়া পারি, এত দিনে গেল ছাড়ি। বহুদিন পরে আপনার ঘরে ফিরিন সারিয়া তীর্থ, আজ সাথী নেই চির সাথী মোর, মোর পুরাতন ভৃত্য। কথা কও কথা কও, অনাদি অতীত অনন্ত রাতে কেন বসেছি এরও, কথা কও কথা কও। যুগ যুগান্ত ঢালে তার কথা তোমার সাগর তলে, কত জীবনের কত ধারা এসে মিশায় তোমার জলে। সেথায় সে তার স্রোত নাহি আর, কল কল ভাস নীরব তাহার, তরঙ্গহীন ভীষণ মৌন তুমি তারে কোথা লও। হে অতীত তুমি হৃদয়ে আমার, কথা কও কথা কও। কথা কও কথা কও স্তব্ধ অতীত, হে গোপন চারী অবচেতন তুমি নও, কথা কেন নাহি কও। তব সঞ্চার শুনেছি আমার মর্মের মাঝখানে, কত দিবসের কত সঞ্চয় রেখে যাও মোর প্রাণে। হে অতীত তুমি ভুবনে ভুবনে কাজ করে যাও গোপনে গোপনে, মুখর দিনের চপলতা মাঝে স্থির হয়ে তুমি রও। হে অতীত তুমি গোপনে হৃদয়ে কথা কও কথা কও। কথা কও কথা কও, কোনো কথা কবু হারাও নি তুমি, সব তুমি তুলে লও। কথা কও কথা কও, তুমি জীবনের পাতায় পাতায় অদৃশ্য লিপি দিয়া পিতামহদের কাহিনী লিখেছ মজ্জায় মিশাইয়া। যাহাদের কথা ভুলেছে সবাই, তুমি তাহাদের কিছু ভুলো নাই, বিস্মৃত যত নীরব কাহিনী স্তম্ভিত হয়ে বও, ভাষা দাও তারে হে মুনি অতীত, কথা কও কথা কও। ভাষা দাও তারে হে মুনি অতীত, কথা কও কথা কও।